Hey guys, welcome back to my channel. You are watching Official Health. So guys, যেমন কি তোমরা জানো আমরা একটা প্যান্ডেমিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। শুধু আমরা নয়, পুরো ওয়ার্ল্ডে একটা প্যান্ডেমিক সিচুয়েশনের মধ্যে দিয়ে ভুগছে ডিউ টু সার্টেন ভাইরাস যার নাম করোনা ভাইরাস কোভিড-19। তো এর ফলে লোকেদের জ্বর, কাশি, সর্দি, ঠান্ডা লাগা, ইভেন গায়ে র্যাশেস বেরিয়ে গেছে, ইনফেকশন হচ্ছে। তো তার মানে এই নয় যে তোমার করোনা ভাইরাস পজিটিভ। অনেক সময় সিজনাল চেঞ্জেসের কারণেও শীত, গ্রীষ্ম, বর্ষা এই সিজনগুলো মিডিলে যে ঠান্ডা গরম লেগে আমাদের সর্দি, কাশি, জ্বর এগুলো হতে পারে। তো তার ফলে আমাদের ভেতরে যে ইনার সিস্টেম আছে ওটাকে খারাপ করে ফেলে এবং যে আমাদের বডি আছে ওটাকে উইক করে দেয়। তো এগুলোকে প্রিভেন্ট করার জন্য আমাদের কি ডায়েট ফলো করতে হবে, কি অ্যাড করতে হবে আমাদের ডায়েটে এবং কি কি অ্যাভয়েড করতে হবে ওই ব্যাপারে এই ভিডিওর মধ্যে কথা বলবো আমরা। তো ভিডিওটাকে লাস্ট অবধি দেখো, কারণ ভিডিও শেষে আমি একটা ইমিউন বুস্টিং রেসিপি তোমাদের সবার সাথে শেয়ার করবো, যেটা তোমরা নিজেদের বাড়িতে ট্রাই করে নিজেদের ইমিউন সিস্টেম বুস্ট করতে পারবে। অ্যান্ড গাইজ, ইফ ইউ আর নিউ ইন দিস চ্যানেল, এখনই কি সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দাও, কারণ পরবর্তীকালে আরো হেলথ এন্ড ফিটনেস রিলেটেড এরকম টাইপের ইনফরমেটিভ ভিডিও শুধু অফিসিয়াল হেলথেই তোমরা পাবে। সো গাইজ, আর সময় নষ্ট না করে লেটস স্টার্ট দ্য ভিডিও। পৃথিবীতে এমন কোনো লোক জন্মায়নি যার জ্বর, শরীর খারাপ কোনোদিনও হয়নি। তুমি যদি এক্সারসাইজ করো, প্রপার ডায়েট মেনটেন করো এবং ফিটনেসের মধ্যে আছো, তার মানে এই নয় যে তোমার গড লেভেলের ইমিউনিটি। তোমার জ্বর, শরীর খারাপ হতেই পারে, বাট ইয়েস তোমার ইমিউনিটি লেভেল অনেকটাই হাই। তোমার যদি জ্বর হয় তাহলে তোমার 2-3 দিনের মধ্যে কমে যাবে, যেখানে যার ইমিউনিটি কম তার 7-8 দিন সময় লাগবে কমতে। বাট জ্বর, শরীর খারাপ সবারই হয়, আলটিমেটলি আমরা মানুষ। তো লোকেরা কি করে, একটু জ্বর হলেই ডাক্তারের কাছে ছুটতে থাকে। হ্যাঁ, তোমরা যাবে ডাক্তারের কাছে, কিন্তু 2-3 দিন পর। তার আগে নিজেরা তো দেখো যে প্রপার ডায়েট মেনটেন করছো কিনা, প্রপার লাইফস্টাইল মেনটেন করছো কিনা। তারপরেও যদি না কমে, ডাক্তারের কাছে অবশ্যই যাও, প্রপার মেডিকেশন নাও, ব্লাড টেস্ট করাও। বাট ফার্স্ট সেলফ হেল্প, বিকজ সেলফ হেল্প ইজ দ্য বেস্ট হেল্প। তো জ্বর বা শরীর খারাপ হলো, তোমার ফার্স্ট এবং ফরমোস্ট থিং হলো নিজের বডিকে রেস্ট দেওয়া। যত তুমি বডিকে রেস্ট দেবে তত তাড়াতাড়ি তুমি সুস্থ হবে। রেস্টলেস হলে এই সময় হবে না। রেস্টলেস হলে তোমার রিকভারি প্রসেস আরও ডিলে হতে থাকবে এবং তোমার সুস্থ হতে আরও টাইম লাগবে। তো এই সময় নো ওয়ার্কআউট, নো এক্সারসাইজ, নিজের বডিকে ফুল রেস্ট দাও। তো এমন না যে তুমি ফুল বেড রেস্টে থাকবে কিন্তু রাত্রিবেলা 8 থেকে 9 ঘন্টা মতন ঘুমাও এবং রাত্রিবেলা জেগে ল্যাপটপ বা ফোন এসব ঘেটো না, নিজের চোখকে রেস্ট দাও, তাহলে আরও বেটার ঘুম হবে। এরপর হলো ডায়েট। ডায়েটের মধ্যে তোমাকে একটা ইউটার্ন দিতে হবে। ইউটার্ন বলতে তুমি সুগারি ফুড একদম বন্ধ করে দেবে। যদি তুমি সুইট টুথ পার্সন হয়ে থাকো তাহলে মিষ্টি জাতীয় খাবার যেগুলো খাও ওগুলো একদম খেও না। অয়েলি ফুড একদম বন্ধ করে দিতে হবে। একদম বাড়ির যে সিম্পল প্লেন রান্না হয় ওগুলো খাবে। তো এবার আসি হোয়াট ডায়েট উই শুড ফলো ডিউরিং আ ফিভার অর আ ফ্লু। তো ফার্স্ট যেটা তোমরা ডায়েটের মধ্যে অ্যাড করতে পারো ওটা হলো চিকেন স্যুপ। তো চিকেন স্যুপের মধ্যে অনেক ভিটামিনস আছে, অনেক মিনারেলস আছে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি দ্য স্যুপ হুইচ ইজ ভেরি নিউট্রিশিয়াস, হুইচ হেল্পস টু কিপ আওয়ার বডি হাইড্রেটেড। তো জ্বর বা সর্দির সময় যত বেশি জল খাবে তত বেটার, এবং এরকম ফ্লুইড জাতীয় যত জিনিস খাবে তত ভালো। তারপর আসে হলো খিচুড়ি। খিচুড়ির মধ্যে তোমরা একদম প্লেন সিম্পল রান্না করা খিচুড়ি খেতে পারো, কম তেল মশলা দেওয়া, যেটার মধ্যে তোমরা ইয়েলো ডাল এবং রাইস ইউজ করবে, এবং যদি ব্রাউন রাইস ইউজ করতে পারো তাহলে আরও বেটার। দেন হলো ছোলার ডাল। ছোলার ডালের মধ্যে যত কম নুন ইউজ করবে তত বেটার, আর যদি সল্টের না ইউজ করো তাহলে আরও ভালো। এরপর আছে কোকোনাট অয়েল এবং কোকোনাট ওয়াটার। তো কোকোনাট ওয়াটার আমাদের খাওয়া খুবই দরকার টু কিপ আওয়ার সেলফ হাইড্রেটেড। প্লাস তোমরা ভেতরে যে ডাবের শ্বাসটা হয় ওটাও খেতে পারো, ওইটার মধ্যে ল্যাক্টোলাইট থাকে, হুইচ অলসো হেল্পস টু কিপ আওয়ার বডি হাইড্রেটেড। তো রান্নার মধ্যে তোমরা কোকোনাট অয়েলের ইউজ করো, হুইচ কন্টেন্স লিউরিক অ্যাসিড, যেটা আমাদের ইমিউন সিস্টেম বুস্ট করতে হেল্প করে। এরপর আসে জিঞ্জার অ্যান্ড গার্লিক, আদা এবং রসুন। তো জিঞ্জার অ্যান্ড গার্লিকের প্রচুর গুণ। এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল। তো আমাদের বডিতে ব্যাকটেরিয়া গ্রোথ থেকে এটা প্রিভেন্ট করে। প্লাস যারা এটাকে ইউজ করে এদের 70% চান্সেস কম থাকে সর্দি কাশি কম হওয়ার। প্লাস এটা অ্যান্টি ইনফ্লেমেটরি, মানে গায়ে যে জ্বালান ভাব হয় ওটাকে কমায়। এটা সিজনাল ফ্লু থেকে আমাদের প্রিভেন্ট করে। প্লাস ডায়াবেটিক পেশেন্ট এটা খুবই ইউজ করে থাকে। তো আপনারা খাবারের মধ্যে বা ডাল সবজির মধ্যে এরকম একটা রসুনের টুকরো যদি দেন তাহলে খুবই উপকারিত পাবেন।
এরপর আছে ফ্রুটসের মধ্যে তোমরা পোমোগ্রেট খেতে পারো, মানে বেদানা জুস বানিয়ে খেলে আরও বেটার। তো এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, যেটা আমাদের ব্লাডের মধ্যে যদি কোনো ইনফেকশন থাকে ওটা রিকভার করতে হেল্প করে। দেন এটা আমাদের হিমোগ্লোবিন বাড়াতে হেল্প করে। দেন অ্যাপেল খেতে পারো। দেন গ্রেপস, বেরিজ, তো এগুলো অ্যান্টিফাঙ্গাল, যেটা আমাদের ইমিউন সিস্টেম বুস্ট করতে হেল্প করে। দেন লেমন, অরেঞ্জ, এগুলোর মধ্যে ভিটামিন সি প্রেজেন্ট থাকে, হুইচ অলসো হেল্পস টু বুস্ট আওয়ার ইমিউনিটি। তারপর পিনাটস খেতে পারো, ডার্ক চকলেট খেতে পারো। দেন আমলা, হুইচ ইজ দ্য নাম্বার 1 ফুড টু বুস্ট আওয়ার ইমিউনিটি। তো চ্যবনপ্রাশের মধ্যে আমলা থাকে, ওইটা খাবে। এরপর হলো চা আমাদের ডিকনজেশনে হেল্প করে, মানে নাক বন্ধ বা গলা ব্যথা হলে চা ওটাকে কিওর করে হেল্প করতে। তো তোমরা এই সময় কফি ইউজ করবে না, কফি আমাদের বডিকে ডিহাইড্রেট করে দেয়। চায়ের মধ্যেও খুব কম মাত্রায় ক্যাফিন থাকে, বাট ওটা একদম নেগলিজেবল। তো তোমরা চা যখন খাবে ওটা একদম চিনি ছাড়া হবে, এবং ওটার মধ্যে জিঞ্জার ইউজ করতে পারো, এবং যদি টেস্ট চাও তাহলে ওটার মধ্যে মধু বা লেবুও ইউজ করতে পারো। তো সর্দি কাশি হলে তোমরা চা খাবে, কিন্তু এমন না যে সারাদিনে 10 বার খাবে, 2-3 বার খেলেই ম্যাক্সিমাম হবে। এবার তোমাদের জন্য একটা অর্গানিক চায়ের রেসিপি যেটা আমি বানিয়েছি ওটা দেখাবো। তো এখানে আমার হেলথ অ্যান্ড ফিটনেস এক্সপার্ট হওয়ার নাতে তোমাদের জন্য এটাই সাজেশন হবে যে তোমাদের যখন জ্বর, সর্দি, কাশি এগুলো হবে তোমরা এটা ঘরে ট্রাই করতে পারো। ইভেন যে এখন করোনা ভাইরাস হচ্ছে, তার জন্য তোমরা ইমিউনিটি বুস্ট করার জন্য এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমরা এখন অর্গানিক চা বানাবো। তার জন্য আমাদের চাই গার্লিক, এখানে একটা গার্লিকের পিস ইউজ করব, তার সাথে একটা জিঞ্জার, তার সাথে তুলসী হার্ব, টেস্টের জন্য একটু হানি অ্যান্ড একটা লেবু। তো এখানে আমাদের জল গরম হচ্ছে, তখন জল গরম হোক আমি এগুলো কাটতে থাকি। আমাদের জল গরম হয়ে গেছে, এবার আমি দেব তুলসী এটার মধ্যে, ইনগ্রিডিয়েন্টস গুলো আদা, জিঞ্জার অ্যান্ড গার্লিক, রসুন। টেস্টের জন্য লেবু। আমাদের চায়ের গ্লাস রেডি হয়ে গেছে। এবার টেস্টের জন্য একটু মধু দেবো। আমাদের অর্গানিক টি রেডি আছে। এরকম তোমরা রোজ 2-3 বার বানিয়ে খেতে পারো টু বুস্ট ইউর ইমিউনিটি অ্যান্ড গিভ ইট আ ট্রাই। আর আমাদেরকে জানাও কমেন্ট সেকশনে কিরকম লাগলো। সো গাইজ, এই সময় যদি জ্বর বা ফ্লু হয় তোমাদের কিছু জিনিস অ্যাভয়েড করতে হবে, যেরকম সুগারি ফুড খাওয়া একদম বন্ধ করে দিতে হবে, ফ্রাইড ফুড খাওয়া একদম বন্ধ করে দিতে হবে। তোমরা যদি এগুলোও খেতে থাকো এবং মেডিকেশনের মধ্যে থাকো তাহলে তোমাদের 7-8 দিন টাইম লেগে যাবে ঠিক হতে, এবং রিকভারি প্রসেস আরও ডিলে হতে থাকবে। কিন্তু যদি তোমরা ডায়েটের মধ্যে চেঞ্জেস করো, যেরকম আমি বললাম একটু ফ্লুইড জাতীয় জিনিস খাও, এগস অ্যান্ড চিকেনের কম ইউজ করো, এখন সাপ্লিমেন্টেশন একদম বন্ধ করে দাও, ওয়ার্কআউট একদম করো না, এবং যদি বডিকে একদম ফুল রেস্ট দাও, তাহলে তোমাদের 2-3 দিন টাইম লাগবে ঠিক হতে। এবং একবার যদি তোমরা ঠিক হয়ে যাও, তারপরে যখন নর্মাল লাইফস্টাইলে ফিরে যাবে এবং ওয়ার্কআউট শুরু করবে, তখন 90% বেশি চান্সেস থাকে তোমাদের স্ট্রেংথ গেইন হওয়ার। Alright guys, this is my complete information about boosting your immunity. Hope you like this video. তো তোমরা এই ডায়েটটাকে ফলো করে দেখতে পারো বাড়িতে, এবং যে অর্গানিক চায়ের রেসিপিটা দিলাম ওটাকেও বাড়িতে ট্রাই করে দেখো টু বুস্ট ইউর ইমিউনিটি
অ্যান্ড গাইজ অলওয়েজ স্যানিটাইজ ইউর হ্যান্ড আফটার এভরি 1 hour, কারণ সব কিছুর মধ্যেই জার্ম থাকতে পারে। একটা জিনিস মনে রাখবে যে তোমার যদি শরীর খারাপ হয় তাহলে বাড়ির অন্য মেম্বারদেরও শরীর খারাপ হয়ে যেতে পারে। সো সেফটি ফার্স্ট, প্রিকশন ফার্স্ট। অ্যান্ড গাইজ ডোন্ট ফরগেট টু check out our company website Alpha Muscle Nutrition. I will give the link in the description. So तब तक के लिए stay home, stay fit. See you in the next video.